যারা লল টপ আপ অ্যাপসে ডায়মন্ড টপ আপ করেন তাদের জন্য এই ভিডিওটা হচ্ছে দেখেন, আমি টাকা দিয়েছি কিন্তু আমার বলতেছে আপনার ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি আজকে আপনাদের প্রমাণিত সহ সব কিছু দেখা দেব। তো চলো তোমাদেরকে দেখাই। আমি 142 টাকা দিয়ে একটা উইকলি মারতে চাইছিলাম। তো দেখো আমি উইকলি টিপ দিয়েছি, দেখো তোমাদেরকে বিকাশ দিয়ে পেমেন্ট করেছি। এখানে ট্রানজ্যাকশন আইডি দেবো, দেখো দুঃখিত আপনার ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, অনুগ্রহ করে কয়েক মিনিট পরে আবার ট্রাই করুন। আমি তোমাদেরকে বিকাশে যে প্রমাণিত করে দেখে আসি। এত বিশ্বস্ত অ্যাপস এখন টাকা মেরে খাচ্ছে, এটা দুঃখের বিষয়।